ভেটকি মাছ একদম ছোট্ট ছোট্ট পাতলা পাতলা করে কেটে নিয়ে এসেছিলাম। এটা বাচ্চাদের জন্যই আমি আজকে বানাচ্ছি। একদম ছোট্ট পরিমাণ করে করেছি। এটা ভিনিগারে কিন্তু আমি 1 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। এর সমস্ত উপকরণগুলো আগে আমি দেখিয়ে দিচ্ছি। এটার জন্য আমি রেখেছি এখানে পেঁয়াজ বাটা, লঙ্কা কুচি, রসুন, ধনেপাতা, আদা কুচি, একটা ছোট্ট টমেটো। সবাই দেন কিনা জানি না, কিন্তু আমি দিই, ভালো লাগে খেতে। তার সাথে যেটা মশলাপাতিতে দিতে হবে সেটা হচ্ছে নুন, লঙ্কা গুঁড়ো, এই জিরে গুঁড়ো আমি দেব না, একটুখানি হলুদ গুঁড়ো দেব, আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দেব, চিনি সামান্য পরিমাণে 2-4 দানা আমি শুধু দেব। আর তার সাথে যেটা করব সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে গুলে নিয়ে তারপর আমি ভাজবো। আর এটা পুরোটাই আমি করব কিন্তু একদম সাদা তেলে। আমি এই বাটিটার মধ্যে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সমস্ত উপকরণগুলো দিয়ে নেব, দিয়ে মেশাতে থাকবো। তো প্রথমেই দিয়ে নিলাম আমি কিছুটা নুন, আর তার সাথে আমি খানিকটা দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। সেটা খুব সামান্য দিচ্ছি, কারণ আমি যেহেতু আলাদা করে লঙ্কা দেব তার জন্য। এর সাথে আমি যে বলেছিলাম আমি একটুখানি জাস্ট চিনি দিচ্ছি সামান্য পরিমাণে। এই চিনি, নুন, লঙ্কার গুঁড়ো আমি দিয়ে নিয়েছি। এরপর যেটা আমি দেব সেটা হচ্ছে পেঁয়াজ বাটাটা দিয়ে নিলাম আমি। তারপর আমি এটা মিক্সি করে নিয়েছি। আদা, রসুন, একটা টমেটো এবং লঙ্কাটাকে পুরোটা বেটে নিয়েছি, সেটাও কিন্তু আমি পুরোটা এর মধ্যে দিয়ে দেব। এবং এটার যেহেতু মাছের আইটেম, তাই জন্য রং আসার জন্য আমি সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিচ্ছি, খুব কম পরিমাণে আমি এটা দিলাম। দিয়ে এরপর আমি এর মধ্যে জল দিয়ে এটাকে গুলে নেব। আর তার সাথে আমি দিয়ে দেব একটু ধনেপাতা কুচি। এটা হয়ে গেছে, এরপর ভেজে নেব। মাছের ছোট্ট ছোট্ট পকোড়া রেডি। এবার কেউ টমেটো সস, কেউ চিলি সস, কেউ কাসুন্দি, যার যেটা ভালো লাগে সে সেটা দিয়ে খেতে পারে। তার সাথে সামান্য একটু স্যালাড করে দিয়েছিলাম। আমার কিন্তু সমস্ত কাজ এবার রেডি, শুধু খেতে হবে।